গ্রামে আমি বন্দি হলেও শহরে আমি পাখি। আর সেই ডানা কাটার জন্য তখন আমার স্বামীও থাকে না। স্বামী যদি সাথে থাকে তাহলে সাহায্য করে যেন আমি ভালো করে উড়তে পারি। যেমন সেইদিন হচ্ছে বলছিলাম চলো একটু দূরে কোথাও যেয়ে নাস্তা খেয়ে আসি। ভাই আর জামাই দুজনই আমাকে বলল চলো, চলো, চলো এবং দুজনে মিলে আমাকে নিয়ে চলে গিয়েছিল নাস্তা খেতে। তারা অবশ্য নাস্তাই খেয়েছিল। আমি আসলে খিচুড়ি শোনার পর লোভটা সামলাতে পারিনি। ওই যে মাংস খিচুড়ি সেটা শুনে ১ প্লেট মাংস খিচুড়ি মন ভরে খেয়েছিলাম।